আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন প্রোডাক্টের রিভিউ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যে প্রোডাক্টগুলো রিভিউ করব সেগুলো হচ্ছে মিয়াকো কোম্পানির হেয়ার ড্রায়ার। দুই ধরনের হেয়ার ড্রায়ার নিয়ে এসেছি আপনাদের কাছে। একটি হচ্ছে 1800 ওয়াট এবং আরেকটি হচ্ছে 2400 ওয়াট। তো খুবই প্রিমিয়াম কোয়ালিটি, খুবই হেভি কোয়ালিটি হবে। যাদের কমার্শিয়ালি ইউজ করার জন্য লাগে তারাও নিতে পারবেন, যারা রেগুলার ইউজ করতে চান তারাও নিতে পারবেন। এবার যদি আমি একটু স্পেসিফিকেশনগুলো আপনাদেরকে বলে দেই, এগুলোতে দুটার মধ্যেই পাচ্ছেন দুটো করে স্পিড, একটি হাই স্পিড একটি লো স্পিড, এবং হট অ্যান্ড কোল্ডের দুটো অপশনই পাচ্ছেন। গরমের সুবিধাও পাচ্ছেন, আপনারা চাইলে ঠান্ডার সুবিধাও পাবেন এগুলোর মধ্যে। এই প্রোডাক্টগুলো যারা নিতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই প্রোডাক্টগুলো নিতে পারেন, এবং ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারির সুবিধা রয়েছে, ঢাকার বাইরে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন।